বড়দিনের ছুটির মধ্যে তীব্র তুষারঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র ও কানাডা। উত্তর আমেরিকার দেশ দুইটিতে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কবলে কমপক্ষে 25 কোটি মানুষ। যুক্তরাষ্ট্রেই তুষারঝড় ও ঠান্ডায় মৃত্যু হয়েছে 19 জনের। প্রচণ্ড তুষারপাত আর ঝোড়ো হাওয়ার কবলে বিদ্যুৎহীন 18 লাখ ঘরবাড়ি স্থাপনা। 7,000-এর মতো বিমান ফ্লাইট বাতিল হওয়ায় চরম ভোগান্তিতে পড়তে হয়েছে লাখো যাত্রীকে। 4 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ তুষারঝড় দেখছে নিউ ইয়র্কের বাফেলো এলাকা। দৃষ্টিসীমা তো দূরের ব্যাপার, হাতের নাগালের জিনিসও দেখা যাচ্ছে না। তাপমাত্রা নেমেছে -45 ডিগ্রি সেলসিয়াসে। কুইবেক থেকে টেক্সাস পর্যন্ত 3200 কিলোমিটার পর্যন্ত চলছে বম্ব সাইক্লোনের তাণ্ডব। কর্তৃপক্ষের তথ্যমতে তীব্র তুষারপাত আর ঝড়ের কারণে বিচ্ছিন্ন 18 লাখ ঘরবাড়ি স্থাপনার বিদ্যুৎ সংযোগ। বৈরী আবহাওয়ায় ব্যাহত হচ্ছে পুনঃসংযোগ দেওয়ার কাজও। ফলে ক্রিসমাসের দিনও বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকতে হচ্ছে যুক্তরাষ্ট্র কানাডার 10 লাখের বেশি মানুষকে। হাড় কনকনে ঠান্ডাটাই মূল সমস্যা। ঝুঁকিতে রয়েছেন প্রবীণ মার্কিনী এবং যাদের ঘরবাড়িতে হিটিং সিস্টেম নেই। জানি দুঃখজনক, তবু ক্রিসমাসের দিন সবাইকে ঘরে থাকার পরামর্শ দিচ্ছি। দুর্ঘটনা প্রাণহানি এড়াতে যানবাহন চালানোর উপরও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। তবে কিছু সংখ্যক বিমান ফ্লাইট, সাবওয়ে, ট্রেন চলাচল করছে। বরফের চাদরে ঢাকা যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি বিপত্তি যাতায়াত ব্যবস্থায়। পিচ্ছিল রাস্তায় গাড়ি রেখেই চলে আসতে হচ্ছে অনেককে। তারপরও ঘটছে দুর্ঘটনা, বাতিল হয়েছে অনেক ট্রেনের যাত্রাও। তুষারের কারণে 24 ঘন্টায় বাতিল করা হয়েছে 3,500 ফ্লাইট। বম্ব সাইক্লোনের প্রভাবে দুদিনেই বাতিল হলো 9,000-এর বেশি ফ্লাইট। অনেককে রাত কাটাতে হয়েছে বিমানবন্দরেই। ভোগান্তিতে পড়েছেন ক্রিসমাসের ছুটি কাটাতে যাওয়া লাখ লাখ যাত্রী। অনির্দিষ্টকালের জন্য বন্ধ আমাদের ফ্লাইট। এমনই হতভাগ্য, বিকল্প বিমানের টিকিট কাটতে যেয়ে দেখি সব বিক্রি হয়ে গেছে। আগামী দুদিনেও এখান থেকে বের হওয়া অসম্ভব। ক্রিসমাস এয়ারপোর্টে কাটাতে হবে। আমি দীর্ঘ 15 বছর পর বাবা মায়ের সাথে ক্রিসমাসের ছুটি কাটাতে যাচ্ছিলাম। তারা সুইজারল্যান্ডে থাকেন। সারপ্রাইজ দেব সে কারণে তাদের জানাইনি, শুধু ছোট বোনই জানে আমি এয়ারপোর্টে আটকা। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া অফিস বলছে, শীতকালে স্বাভাবিক তুষারপাতের পাশাপাশি যখন প্রচণ্ড ঝড় আঘাত হানে সে সময় সৃষ্টি হয় বোম্ব সাইক্লোনের। তীব্র শীত, ঝড়ো হাওয়া, বৃষ্টি, বন্যা মিলিয়ে বিপর্যস্ত হয় জনজীবন। মৌলি ইসলাম, যমুনা নিউজ। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়ালিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।